ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান। তবে এখনও হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভোর ৫টা ৫৭ এই ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ৪.৩। ভূকম্পনের সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে মানুষের মাঝে। অনেকেই বাড়িঘর থেকে বেরিয়ে রাস্তায় অবস্থান নেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল রাজধানীর প্রাণকেন্দ্র থেকে ১৪ কিলোমিটার দূরে ঢাকার দোহার উপজেলায়। এদিকে ঢাকার এত কাছে এত বড় ভূমিকম্প হওয়ার ইতিহাস খুবই কম। রাজধানীর কাছে এত সক্রিয় ভূচ্যুতি থাকার বিষয়ে উদ্বেগ জানিয়েছেন ভূতাত্ত্বিকবিদরা।